আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চ্যানেলের নতুন রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আপনারা দেখবেন কিভাবে খুব সহজ পদ্ধতিতে তৈরি করা যায় মজাদার বিয়ে বাড়ির বোরহানি। চলুন দেখে নেই এই সুস্বাদু বোরহানি তৈরি করতে কি কি উপকরণ আমাদের লাগছে। প্রথমেই লাগছে 2 লিটার পরিমাণ টক দই, সাথে আরো লাগবে ধনিয়ার গুঁড়া, সাথে লাগবে সরিষা বাটা, আরো লাগবে বিট লবণ, লবণ ও গোলমরিচের গুঁড়া, আরো লাগবে পুদিনা ও ধনিয়া পাতার বাটা। এখন চলুন তৈরি করার পালা। প্রথমে আমরা এখানে 2 লিটার টক দইকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটানোটা যেন খুব ভালোভাবে হয়। এখন এরপর আস্তে আস্তে আমাদের অন্যান্য ইনগ্রিডিয়েন্টস যোগ করব। প্রথমে স্বাদমতো লবণ দিব, এরপর গোলমরিচের গুঁড়া। যদি আপনারা ঝাল বেশি পছন্দ করেন তাহলে ঝালের পরিমাণটা, গোলমরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। এরপর দেব বিট লবণ। বোরহানিতে মেইনলি বিট লবণের পরিমাণটা একটু বেশি লাগে, সো আমরা এটা পরিমাণ মতো আমরা দিয়ে নেব। এরপরে দেব স্বাদ মতো চিনি। আমার যেহেতু বোরহানিতে চিনির পরিমাণটা একটু বেশি পছন্দ, তাই এখানে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। এরপর দিব পুদিনা ও ধনিয়া পাতার বাটা। বোরহানিতে মেইনলি পুদিনা এবং ধনিয়া পাতার ফ্লেভারটা খুব একটা মেইন ইনগ্রিডিয়েন্টস হিসেবে কাজ করে। সো এইটা আমরা ঠিক পরিমাণ মতো দিলে স্বাদটা অনেক ভালো হবে। এরপরে আমরা দিব সরিষা বাটা। এখানে আমরা 2 চামচ পরিমাণ সরিষা বাটা দিচ্ছি। এরপর মিশ্রণটিকে খুবই ভালোভাবে মিশিয়ে নেব। বোরহানির স্বাদটি মেইনলি ডিপেন্ডস করে আমরা কত ভালোভাবে মশলাগুলোকে বোরহানির সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশানো হয়ে গেলে আমরা দ্বিতীয় স্টেজে যাব। বোরহানিটি আমাদের খুব ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন দ্বিতীয় স্টেজের পালা। দ্বিতীয় স্টেজে একটি বাটিতে পানি নিব এবং পানিতে 2-3 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া গুলিয়ে নেব। ধনিয়ার গুঁড়ার সাথে এখন আমরা আরো 2 চামচ পরিমাণ সরিষার বাটা মিশিয়ে নেব। এখন এই 2 ইনগ্রেডিয়েন্টসকে খুব ভালোভাবে মিশিয়ে পানিতে গুলিয়ে নিব। গোলানোটা যেন খুব স্মুথ হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। গোলানো শেষ। এখন আমরা সেই মিশ্রণটিকে ছেঁকে বাকি পানিটুকু বোরহানির সাথে মিশিয়ে নিব। এখানে আমরা ডিরেক্ট ধনিয়ার গুঁড়া এবং সরিষা বাটা দিইনি, কারণ যদি আমরা সেটা ডিরেক্টলি দেই তাহলে বোরহানিটা আরো বেশি থকথকে এবং দানা দানার মতো হয়ে যাবে। আমাদের ছাঁকা শেষ। এখন আমরা এই মিশ্রণটিকে আবার ভালোভাবে বোরহানির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেশ অনেকক্ষণ 5 থেকে 7 মিনিট আমরা এই মিশ্রণটিকে খুব ভালোভাবে বোরহানির সাথে মিশাবো। বোরহানির মেইন স্বাদটা ডিপেন্ড করে হচ্ছে আমরা কত ভালোভাবে মশলাগুলোকে বোরহানির সাথে মিশতে দিচ্ছি। ব্যাস, এখন আমরা বোরহানিটিকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে খাবো। তৈরি হয়ে গেল মজাদার বিয়ে বাড়ির স্বাদে খুব সহজ পদ্ধতিতে তৈরি হওয়া বোরহানির রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে এবং ভিডিওটিকে অবশ্যই যদি ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্টস বক্সে আপনার কমেন্টসটিকে শেয়ার করবেন।